হ্যালো ফ্রেন্ডস, বর্মন ইলেকট্রিক্যালস অ্যান্ড ইলেকট্রনিক চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের আমি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি যেটি নিয়ে মূলত সেটি হলো একটি ইরিক্সা টোটো গাড়ির মোটরের কেবিল তার জ্বলে গেলে বা নষ্ট হয়ে গেলে কিভাবে ওই তারটিকে রিপেয়ারিং করে লাগানো যায়, বা কয়েল পুড়ে গেলে, মোটরের কয়েল নষ্ট হয়ে গেলে ওই তারটিকে কিভাবে লাগানো যায় সেই বিষয় নিয়ে ভিডিওটি মূলত। তো ভিডিওটা বন্ধুরা তোমরা পুরোটা দেখবে মনোযোগ সহ, না হলে তোমরা কিছু মিস করবে। তো দেখতে পাচ্ছ আমার সামনে একটি মোটরের কেবিল, খুব খারাপ অবস্থা। আমি এই কেবিল তারটিকে রিপেয়ারিং করে এই যে কয়েল আমরা নিজেরাই বানিয়েছি। যদি কয়েল বানানোর ভিডিও তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি কয়েল বানানোর ভিডিও অবশ্যই দেব। তো এটা আমার কয়েল নতুন রেডি করা হয়েছে। আমি এই যে তারগুলি বেরিয়ে আসে, এই লিড তারগুলি, এগুলির যেহেতু এনামেল আছে, এটিকে অ্যাসিড দিয়ে আমি এর এনামেলটি রিমুভ করে দেব, তারপর লিডটা জয়েন হবে। এই তিনটি ফেজ আরও তিনটি কমন হবে একসঙ্গে, স্টার কানেকশন। তো আমি এনামেল রিমুভ করার জন্য ইসোল 3 ব্যবহার করব। আর প্রথমে আমি এই ক্যাপিতে করে এটি আমি গড়িয়ে নেব। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমি ফেজগুলিতে আমি ইসোল দিয়ে দিয়েছি, ও আস্তে আস্তে কভারগুলি উঠে যাচ্ছে। এবার আমি এটিকে 1 মিনিটের মতো রেখে দেবো, তারপর এটিকে আমি কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবো। তারপরে আমি লিডটা এখন পরিষ্কার করবো, সেটা আমি দেখাবো। দেখতেই পাচ্ছ কেবিলটি নষ্ট হয়ে গেছে। আমি এই কভারটিকে পুরো বের করে দেবো। তা আমি তারটিকে বের করে দিয়েছি, 3টা তার, ইয়েলো, ব্লু আর গ্রিন, 3টা ফেজের তার, আর এই সেন্সার কেবিল পুরোটাই বের করে নিয়েছি। আর কেবিল তারটি পুরো বাদ হয়ে গেছে। এবার আমি এই 3টি লিড তারে ভালোভাবে কভার করে দেব। বন্ধুরা, আমি পুরো কভারটাকেই বের করে দিয়েছি। এটা হলুদ লিড ছিল। আর আমি এর উপরে একটি 3 নম্বর টিউব ভালোভাবে কভার করে দেবো। তারপর আমি একটা 5 নম্বর টিউব আবার দিয়ে দেবো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি পুরো কভারটা 3 নম্বর টিউব দিয়ে ভালোভাবে কভার করে দিয়েছি তারটিকে। এর উপরে আরেকটি 5 নম্বর টিউব দিয়ে আমি কভার করে দেব। আর এইভাবে আমি তিনটে লিডকেই এইভাবে ভালো করে কভার করে দেব। 5 নম্বর টিউবটি ভালোভাবে কভার করে দিয়েছি। এরপর আমি এটিকে একটি কালার কোডিং করে দেব। এটা আমি ব্লু কালার করছি, সেই জন্য আমি ব্লু টিউব, ব্ল্যাক টিউব আমি এখানে কভার করে দিচ্ছি। আর এখানেও আমি কভার করে দেবো। তো আমি 3টি লিড তার কমপ্লিট করে নিয়েছি 5 নম্বর টিউব দিয়ে। এরপর আমি সেন্সার কেবিলটিকে এরকম একটি 5 নম্বর কেবিল দিয়ে কমপ্লিট করে নেব। তারপর আমি এটিকে মোটরের সঙ্গে লিড করব। আমার সেন্সার কেবিলটিও কমপ্লিট। এবার আমি যে অ্যাসিডটি দিয়ে রেখেছিলাম এটিকে আমি এবার পরিষ্কার করে দেব। তো আমি সব লিড তারগুলিকে একদম ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি, কভার একেবারে নেই, যতটা দরকার ছিল। আমি এবার এই 3টিকে একসঙ্গে কমন করে দেব। এটিকে ভালো করে সোল্ডার করতে হবে। আর এই 3টি ফেজ, সবুজ, এটা সবুজ, এটা হলুদ, এটা ব্লু, শেষেরটা। বন্ধুরা, আমি 3টি তারকেই ভালোভাবে সোল্ডারিং করে কানেকশন করে দিয়েছি।
আর এটা কমন তার, এটা স্টার কানেকশন। আর এই তিনটি মেন লিড এটা কন্ট্রোলারের সঙ্গে লাগবে। এরপর সেন্সার কানেকশনটা করতে হবে, এই সেন্সার কানেকশন করতে হবে। আমার কয়েলটি সম্পূর্ণ হয়ে গেছে, আমি তারগুলি একদম কমপ্লিট করে নিয়েছি, লিডগুলি, আর ভালোভাবে এগুলিকে কানেকশন করে নিয়েছি। আর এটা সেন্সার প্লেট, আর আমার লিড তারটি দেখতেই পাচ্ছ আগে কি অবস্থায় ছিল, এখন কত সুন্দর হয়ে গেছে। আর এই যাতে গোড়া দিয়ে জল প্রবেশ না করতে পারে সেই জন্য আমি কাঁচা রাবার দিয়ে দিয়েছি। এবার আমি মোটরটি লাগিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ তোমরা, মোটরটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কত সুন্দর কেবিলের থেকে কত সুন্দর হয়েছে, এতে আর কোনো রকম হিট হলে কোনো সমস্যা হবে না। আর সেন্সার কেবিলটি কত সুন্দর ফিটিং হয়ে গেছে। এরকম ভিডিও আরও পেতে হলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওটি আবার দেখা হবে।